না এদিকে, এটা হাত থেকে নাও, হাতে ছাড়ো। হ্যাঁ হাতে ছাড়াবা। রেডি হ্যাঁ হয়েছে তো, ছাড়ো চার ছেড়ে যাবে কিন্তু, হ্যাঁ ছাড়ো। আরে চার ছেড়ে যাবে তো না চললে, তাহলে কিন্তু আমি চালু করো। ওদিকে চলে যাবে, ওদিকে গেলে ওবার ছাদে চলে গেলে আমি কি করবো, টিনের উপরে উঠে গেলে ওদিকে যাও, ওর কিছু বলবে না। হ্যাঁ ছাড়ো আসবে সরো। আহা না না কোথায় গাছ? কিছু হবে না। আরে যাও, ওদিকে যাও মাঝখানে যাও। যাও ছাড়ো। ও বাবা, এই আয়াত, এ তো অনেক উপরে উঠে গেছে বাবা। হাই পড়বে দেখিস। হাই দাঁড়া আসবে। এদিকে আসো। হারা যাচ্ছে হাই আসতে হবে। এটা অনেক উপরে উঠে গেছে বাবা। কোথায়? এটা অনেক উপরে। হায় এটা কীভাবে নেবে এখন? হ্যাঁ ছেলে এই পড়তেছে কোথায় পড়তেছে এটা? হ্যাঁ এটা কোথায় গেল? এই পড়তেছে এখনো পড়তেছে। তো বহু উপরে উঠছে বাবা। দেখো কোথায় যাচ্ছে গা? এদিকে আসো তো। নামো। কোথায় উঠলো এটা? কোথায় পড়লো দেখি তো। ধরে